বনের রাজা ছিল এক ভীষণ সুন্দর ময়ূর। তার নাম রাজা পেখমরাজ। রাজা পেখমরাজের ছিল দুই রানী, বড় রানী আর ছোট রানী। বড় রানী ছিল খুব সুন্দর, কিন্তু বাপ রে বাপ, তার মনে ছিল ভীষণ অহংকার। ইস! একদিন ছোট রানীর ঘরে জন্ম নিল ফুটফুটে মিষ্টি একটা ময়ূরছানা। বড় রানী তো খবর শুনেই রেগে আগুন। সে ভাবল, এই ছানা বড় হলে তো সবাই ওকেই ভালোবাসবে, আমার কি হবে? বড় রানী চুপি চুপি ডেকে পাঠালো বনের সবচেয়ে ছোট আর চালাক পাখি টুনটুনিকে। বড় রানীর চোখ রাঙিয়ে বলল, এই টুনটুনি, এক্ষুনি এই ছানাকে গহীন অন্ধকার বনে রেখে আয়, যেন ও আর কোনোদিন এই রাজবাগানে ফিরে আসতে না পারে। ও মা, কি দুষ্টু বড় রানী! টুনটুনি তো ভয়ে কাঁপতে কাঁপতে ছানাটাকে নিয়ে উড়ে গেল। কিন্তু টুনটুনি ছিল খুব দয়ালু। সে ভাবল, এত মিষ্টি একটা ছানাকে আমি অন্ধকার বনে কিভাবে ফেলে যাই? তখনই তার চোখে পড়ল অনেক উঁচুতে একটা শিমুল গাছ। সেখানে বাস করত এক দয়ালু দোয়েল দম্পতি। টুনটুনি ছানাটাকে একটা সুন্দর পদ্মপাতায় মুড়িয়ে দোয়েলদের বাসায় রেখে আসলো। দোয়েল মা বাবা তো ছানা পেয়ে মহা খুশি। তারা পরম আদরে ছানাটাকে বড় করতে লাগল। দেখতে দেখতে ময়ূর ছানা বড় হতে লাগল। কিন্তু মজার ব্যাপার কি জানো? ছানাটা তো জানেই না সে ময়ূর। সে ভাবে সেও একটা দোয়েল। সে সারা দিন দোয়েলদের মতো গাছে গাছে লাফাতে যায়, আর ওজনে ভারী বলে ডাল ভেঙে নিচে পড়ে যায়। ধপ্পাস! সে দোয়েলের মতো মিষ্টি সুরে গান গাইতে যায়, কিন্তু তার গলা থেকে আওয়াজ বেরোয় ম্যাও ম্যাও। কি হাসি! দোয়েল বাবা মা তাকে খুব ভালোবাসত। তারা ময়ূর ছানার জন্য গাছের নিচু ডালে একটা বড় আর সুন্দর বাসা বানিয়ে দিল, কারণ ছানাটা তো বেশি উঁচুতে উঠতে পারে না। এভাবে অনেক দিন কেটে গেল। একদিন রাজা পেখমরাজ বনের ভেতর দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ তিনি দেখলেন বিশাল এক শিমুল গাছের নিচে চমৎকার সুন্দর একটা ছোট ময়ূর। কিন্তু এ কি? ময়ূরটা দোয়েলের মতো লাফানোর চেষ্টা করছে। রাজা অবাক হয়ে কাছে গেলেন। তিনি দেখলেন ময়ূর ছানার গলায় জড়ানো আছে সেই রাজকীয় পদ্মপাতার লকেট। রাজা তো আনন্দে কেঁদে ফেললেন। এ তো আমার হারিয়ে যাওয়া মেয়ে! সব খবর পেয়ে টুনটুনি পাখিও সেখানে উড়ে এলো। সে রাজাকে সব সত্যি কথা খুলে বলল। রাজা রেগে গিয়ে বড় রানীকে রাজবাগান থেকে বের করে দিলেন। বললেন, যে অন্যের ক্ষতি চায় রাজবাগানে তার কোনো জায়গা নেই। একদম ঠিক কাজ করেছে, তাই না? তারপর রাজা আদর করে ছানাকে বললেন, মারে চল, এবার আমরা আমাদের সুন্দর রাজপ্রাসাদে ফিরে যাই। কিন্তু ছানা কি বলল জানো? সে তার দোয়েল বাবা মাকে জড়িয়ে ধরে বলল, না রাজামশাই, এরা আমাকে অনেক আদর দিয়ে বড় করেছে। এই বনের খোলা হাওয়া আর আমার এই নিচু ডালের বাসাই আমার সবচেয়ে প্রিয়। আমি আমার দোয়েল বাবা মায়ের সাথেই থাকব। রাজা বুঝতে পারলেন, সত্যিকারের ভালোবাসা যেখানে, আসল বাড়িও সেখানেই। রাজা হাসি মুখে ছানাকে আশীর্বাদ করলেন, আর প্রতিদিন তাকে দেখতে বনে আসতে লাগলেন। আর আমাদের ময়ূর ছানা বনের সব পাখিদের সাথে সুখে দিন কাটাতে লাগল।